বন্ধুরা, আজকে আমি তুমি করেই কথা বলবো তোমাদের সাথে, কারণ তোমরা ছোট। এবং আমি তোমাদেরকে আজকে 4টি সুন্দর সুন্দর ছবি আঁকা শেখাবো। তো আজকে আমরা প্রথমেই মার্জিন টানাটা শিখে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে দুটো মার্জিন আমি টেনে নিয়েছি, এবং আমি দেখাতে চাই এই মার্জিনটি কি করে টানতে হয়। তো আমরা প্রথমেই এই আঙুলটা থাকবে আমাদের খাতার এইখানে থাকবে খাতার। তারপরে এই পেন্সিলের মুখটা এইখানে থাকবে। এইরকমভাবে আমরা সোজা করে দাগ টানতে পারবো। তো আমি তোমাদেরকে দেখাবো যে একটা লাইন মানে সোজা কি করে স্কেল ছাড়া টানতে হয়। তো চলো, প্রথমে যেরকম বলেছিলাম এই আঙুলটা খাতার এইখানে দেব, আর পেন্সিলটা আমরা আমাদের মার্জিন অনুযায়ী ছোট বড় করে নেব। তো প্রথমেই আমরা এইখানটাতে ঠিক করে আমরা মাপ নিয়ে নিই। তারপরে খাতাটাকে চেপে ধরে নিই, একটুখানি ধরে নেওয়ার পরে আস্তে আস্তে আমরা সোজা দাগটা টেনে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার চারপাশের মার্জিনটা টানা হয়ে গেছে। তো আমি তোমাদেরকে আজকে এই একটা পেজে 4টি আঁকা দেখাবো। তো এই 4টি আঁকা কি করে আঁকতে হয় দেখো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি মাঝখানের এই দুটো লাইন দুটো স্কেল দিয়ে টেনে নিয়েছি, কারণ মাঝখানে তো আর এরমভাবে আমরা করতে পারবো না, তাই জন্য। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার লাইনটি টানা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আপনি বলে ফেলছি। তো আমি তোমাদেরকে দেখাবো কি করে পাখি আঁকতে হয়, সুন্দর একটি পাখি। প্রথমে আমরা ABCDর ডি এঁকে নেব, সুন্দর করে ডি। তারপরে ডি এর ওপর দিয়ে আরেকটি লাইন করে নেব। তারপরে পাখির লম্বা একটি লেজ করে নেব। তারপরে দাগ দিয়ে দেবো। তারপরে একটি সুন্দর মাথা করে নেব পাখি। তারপরে একটি ঠোঁট। তো পাখিটি দেখেছেন কত সুন্দর, আবার দেখেছেন বলে ফেললাম আমি। তো পাখিটি যে ডালে বসে সেই ডালটি আঁকলাম। তারপরে এখানে দুটো দাগ করে দিলাম, 3টে দাগ করে দিলাম, আর গাছের একটা পাতা করে দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ পাখিটি কত সুন্দর লাগছে দেখতে। তো চলো তারপরে আরেকটি নৌকা এঁকে নেওয়া যাক। তো বন্ধুরা, চলো নৌকাটা এঁকে নেওয়া যাক। তো প্রথমেই আমরা সোজা একটি লাইন ড্র করে নেব। তারপরে আবার আগের পাখিটির মতন সরু একটি ডি এঁকে নেব। তারপরে একটা সোজা দাগ, তারপরে আর একটা সোজা দাগ, তারপরে এখানে জল। তো এত দূর কমপ্লিট। তো তারপরে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এবারে নৌকার ঘরটি সুন্দর করে এঁকে নেব, একটু বড় করে আঁকবো। তো এতটা হয়ে গেছে আমার। তারপরে দাগটা আমি দিয়ে দেবো। হয়ে গেল আমাদের নৌকা আঁকা। তো তারপরে আরেকটি আঁকা যাক। তো বন্ধুরা, আমরা এবারে একটি ঘর আঁকবো। তো চলো ঘরটা কি করে আঁকতে হয় একটু আমরা দেখে নিই। তো প্রথমেই আমরা একটি সোজা লাইন ড্র করব। তারপরে এটাকে একটু এরকমভাবে হেলিয়ে ড্র করব। তারপরে এই দুটোকে আমরা মিশিয়ে দেব। তারপরে আবার এখান দিয়ে একটি লাইন ড্র করব। তারপরে আবার এরকম, তারপরে আবার এরকম হলো। তারপরে আমরা এইখান দিয়ে শুরু করব না, পুরো এইখান দিয়ে না, একটু এদিকে সরিয়ে আমরা এই ঘরটি কমপ্লিট করব। আর মাঝখানের সবসময় দাগটা আমরা একটু বড় দেবো, আর দু সাইডে দুটো দাগ একটু ছোট হবে। কারণ দেখতে পাচ্ছ আমরা এখানে, আমি প্রথমে জুড়ে দিই, এটা আমার জোড়া হয়ে গেল। তো হয়ে গেল আমাদের এতটা বাড়িটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে আমি এই লাইনটা ঘন করে একটু দিয়ে দিলাম, কারণ আমি ওই জায়গাটাতে ঘর আঁকবো। আমি ঘর বললাম, ওখানটাতে ঘাস আঁকবো। এবং এইখানটাতে আমি দরজাটা করে দিই।
আর এই দিকের লাইনটা যে ছোটো রেখেছি তার জন্য একটু ভালো লাগছে দেখতে, যে মনে হচ্ছে যেন এই ঘরটা একটু ওই দিকটাতে আছে আর এই দিকেরটা একটু আমাদের সামনের দিকে আছে। তো এইখানে আমরা একটা জানলা করে নিচ্ছি, জানলার। তো বন্ধুরা আমরা এইখানটাতে এরকম যে বাঁশ হয় আমাদের ঘরে, টালির ঘরের, তো সেই বাঁশগুলো আমরা এরম করে নেবো, তারপরে বাঁশের ভেতর দিয়ে যেরকম হয় সেরকম। তারপরে আমরা টালি এঁকে নেব, সুন্দর করে টালি এঁকে নেব। এখান দিয়ে এরকম বেঁকিয়ে বেঁকিয়ে দাগগুলো দেব, ঠিক এই দাগের মাঝখানগুলো তার নিচের লাইনগুলোতে এরম করে দেবো, তাহলেই ভালো লাগবে। ছোট বাচ্চারা ভুল করে কি করে, সবাইকার নিচে গিজি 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 করে দিয়ে দেয়, ওরম করলে ভালো লাগে না। তো আমরা এখানটাতে ঘাসটা করে নিই। তো ঘাস হয়ে গেল, তারপরে আমরা পরেরটাতে যাচ্ছি। তো বন্ধুরা আমি এবারে একটা গাছ এঁকে দেখাবো, আর আমি যে শুধু এরকম বাচ্চাদের ছবি আঁকবো তা নয়, এগুলো যদি তোমরা প্রথমে শিখে নাও তাহলে আমি সুন্দর সুন্দর সিনারিও এঁকে দেখাবো তোমাদেরকে। তো চলো প্রথমে আমাদের গাছটি এঁকে নেওয়া যাক। তো প্রথমে আমরা এরকম কিছু ভি আকৃতির মতো গাছটি করব। তারপরে এইখানটাতে আর একটি ডাল এরকম সুন্দর করে সরু করে এরমভাবে আস্তে আস্তে নামিয়ে দিতে হবে। তারপরে আবার এরমভাবে নামিয়ে দিতে হবে। নামানোর পরে গাছের যে শেকড়গুলো হয়, অল্প অল্প শেকড় আমাদের মাটির বাইরে বেরিয়ে থাকে, সেই শেকড়গুলো এরম হয়ে থাকে। তো আমাদের এটা মাটি হয়ে গেল এটা, আর আমাদের গাছটা এরকম আস্তে আস্তে সুন্দর করে করতে হবে। গাছটা হয়ে গেল, আমাদের সুন্দর লাগছে গাছটা দেখতে। তো বন্ধুরা আজকে এতটা থাক, আমি আবার পরে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে এবং বেল আইকনটা বাজিয়ে দেবে। তো চলো টাটা, পরে দেখা হবে।